হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল দ্য বং হ্যাসেল। আজকে বং হ্যাসেলে একটা নতুন রেসিপি হবে লেবু আলুর দম বা টক আলুর দম বা অনেকে বলে থাকে লেমন আলুর দম। তো তার জন্য কড়াইতে প্রথমে আমি বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়োটা দিয়ে এটাকে জাস্ট একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি টুকরো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এটা যে কোনো লুচি পরোটার সাথে খুবই ভালো লাগে খেতে, খুবই টেস্টি হয়। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি একটি তেজপাতা ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলাম না, কারণ এটা অ্যাকচুয়ালি লেবুরটা একটু টক লাগবে, ঝালটা দিলে আবার অনেক ঝাল হয়ে যেতে পারে, তো ওই জন্য লঙ্কাটা অ্যাভয়েড করলাম। তো কাঁচা লঙ্কা আছে কিছুটা পরিমাণ টেস্টের জন্য, লঙ্কাটা না দিলে আবার একদমই টেস্ট হয় না। তো এরপর তেজপাতা ফোড়নটা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে টমেটো কুচি দিয়ে দিয়েছি, আর একটা পেস্ট করে নিলাম, তোমরা দেখতেই পেলে। ওর মধ্যে দেওয়া আছে গরম মশলা, ধনে, জিরে আর ভাজা মশলার গুঁড়ো। তো তারপরে আমি কষানো কড়াইতে দিয়ে দিলাম বেটে রাখা কাঁচা টমেটো, আদা ও রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি নুন ও হলুদ গুঁড়ো, দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর আমি ওই বাটা মশলাটাকেও দিয়ে দিলাম, মানে গুলে রাখা ওই মশলাটা, ওটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। নিয়ে লঙ্কা কুচিটা দিয়ে দিলাম, এমন লঙ্কাটা দিতে হবে যাতে টক আর ঝালের একটা সামঞ্জস্য থাকে। তো এরপরে দিয়ে দিলাম আমি লেবু, একটা গোটা লেবুকে আমি 4 টুকরো করে নিয়েছি, নিয়ে পুরোটাকে দিয়ে দিলাম। এখন কষানোর সময় পুরো 4 টুকরো লেবুই দেবো, দিয়ে এবার হয়ে এলে লাস্টের দিকে 1 টুকরো লেবু আবার দিতে হবে, কারণ ফ্লেভারের জন্য, একটা গন্ধের জন্য, লেবুর তো একটা আলাদা গন্ধ হয়। তো এরপর এর মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা কুচি, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে আগে থেকে গরম করে রাখা একটু জল দিয়ে দিলাম। গরম করে জল দিলে অনেক কিছু উপকারও আছে, যেমন এর টেস্টও অনেকটা বেড়ে যায়, তার সাথে সাথে ঝোলটা অনেকটা তাড়াতাড়ি ফুটেও যায়, এটা খুব স্বাস্থ্যকরও হয়। তো এরপর ভেজে রাখা আলুগুলোকে ওই ঝোলের মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি। এরপর ঝোলটা আমার ফুটেও গেছে। যদি আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, শেয়ার করো, কমেন্টে জানিও। এরপর দিয়ে দিলাম আমি ধনেপাতা কুচি, ও দিয়ে দিলাম 1 টুকরো লেবুর রস। থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।